আর আজকে হচ্ছে বিগ বিলিয়ন ডে আর্লি সেল। স্যামসাং S22 আলট্রা এই ফোনটার প্রতি আমার অনেকদিন একটা ক্রাশ আছে, খুবই ভালো লাগে সেটটা। ফাইনালি আমি ফোনটা অর্ডার দিব। মোবাইল থেকে ডাটা ট্রান্সফার হয়ে নিয়ে একদম সিধে এই SSD-তে আসে। গালের মধ্যে লাগালে খুব সফট পিছনটা। হ্যালো বন্ধুরা, আমি প্রীতম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ড্রিমার প্রীতম। এখন বাজে 12:10 মতন রাত্রিবেলা, আর আজকে হচ্ছে বিগ বিলিয়ন ডে আর্লি সেল। যারা যারা মোবাইল কিনতে ইচ্ছুক, ল্যাপটপ কিনতে ইচ্ছুক এবং বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট কিনতে ইচ্ছুক, সেটার জন্য কিন্তু আজকে মহা ধামাকা একটা অফার হতে চলেছে। আমি যে জিনিসগুলোকে লিস্ট করেছি সেই জিনিসগুলোর মধ্যে কি রকম অফার এসেছে সেই সব জিনিসগুলো এখন সার্চ করব। আর যদি কোনো অফার যদি আমার ভালো লেগে থাকে তাহলে আজকেই একটা জিনিস অর্ডার দিয়ে দিব, সেটা তোমরা দেখতেই পারবে। ডেস্কটপে প্রথমে ব্রাউজার খুলতে না খুলতেই প্রথমেই বিগ বিলিয়ন ডের অ্যাড, তো সেটার মধ্যে খুললাম। আর অ্যাজ ইউজুয়াল সবারই একটা ড্রিম ফোন, সেটা হচ্ছে আইফোন, সেটাই কিন্তু প্রথমে অ্যাড দেওয়া হচ্ছে। তো আমি একটু লোভের বসে আইফোনটাই আমি ক্লিক করলাম, কারণ সত্যি কথা বলতে এটাও কিন্তু আমার ওয়ান অফ দ্য বেস্ট একটা চয়েসের একটা ফোন। আমার মতন আশা করি সকলেরই এটা একটা ড্রিম ফোন। কদিন আগে 15 সিরিজ লঞ্চ হলো, তো অবভিয়াসলি 15 সিরিজের মধ্যে কোনো অফার থাকবে না, সেটার জন্য 14 এবং 14 প্লাসের মধ্যে অফার ছিল। পার্পল কালারটা কিন্তু আমার অদ্ভুত কালার লাগে, সেটার জন্য পার্পল কালারটাই ফার্স্টে সার্চ করলাম। অল টাইম ফেভারিট সেটা হচ্ছে হোয়াইট, কারণ যত যাই কালার হোক না কেন হোয়াইটের উপরে কিন্তু কোনো কালার আসবে না। এরপরে একটা ফোন সার্চ করলাম, সেটা হচ্ছে ওপ্পো রেনো 10 প্রো প্লাস, এটা আমার বন্ধুর কাছে আছে। আরেকটা আলটিমেট সেট হচ্ছে S23 আলট্রা, এটাও কিন্তু একদম খতরনাক ফোন, মানে এই ফোনে স্পেক্স মানে বলার মতন না, দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত স্পেক্স। তো এই ফোনগুলো আমি দেখলাম। স্যামসাং S22 আলট্রা এই ফোনটার প্রতি আমার অনেকদিন একটা ক্রাশ আছে, খুবই ভালো লাগে সেটটা। দেখো ফোনটা এত হারে বিক্রি হচ্ছে, কারেন্টলি আনঅ্যাভেলেবেল। অ্যাপেলের আইফোন নিব না ওপ্পো রেনো নিব না স্যামসাং S22 আলট্রা নিব, সবগুলোর মধ্যে কনফিউজ হয়ে গেছে। কারণ আমার ফোন কেনার মেন উদ্দেশ্য হচ্ছে ক্যামেরা এবং সেটার মধ্যে ভিডিও কোয়ালিটিটা। কারণ সবাই আমরা জানি যে আইফোনের ভিডিওর উপরে তো হয় না, কোনো কথাই হবে না, ওটা আইফোন একটা আলাদাই লেভেল। স্যামসাংয়ের S22 আলট্রা, S23 আলট্রা এটাও কিন্তু একটা আলাদা লেভেলেরই ফোন। আর রেনো তো আমি এতদিন ধরে ইউজ করছি। আমার ওয়াইফের ক্যামেরাটা মানে যেটা দিয়ে এখন শ্যুট হচ্ছে এটা হচ্ছে ওপ্পো রেনো 8 প্রো, আমারটা হচ্ছে ওপ্পো রেনো 6 5G, আর ওটাও খুব ভালো। এতদিন ওটা দিয়ে ক্যামেরা করতাম, আর এখন বেশিরভাগ ভিডিওগুলো এই ক্যামেরাটা দিয়েই করি এখন। আর ওপ্পো রেনো 10 প্রো প্লাস এটা আমার বন্ধুর কাছে আছে, ওই ফোনটাও কিন্তু খুব ভালো ফোন। 1 লাখ টাকার কাছাকাছি টাকা দিয়ে ফোন কেনা মানে আমার কেমন জানি একটা ভালো লাগে না সেটটা, যে এত টাকা দিয়ে একটা ফোন কিনবো, তার থেকে ক্যামেরা কেনা অনেকটাই ভালো। তো সেটার জন্য অনেকটা চিন্তা করছি যে কি করবো না করবো, অনেকক্ষণ ধরে চিন্তা করছি। একটা বন্ধুকে মাঝখানে কলও লাগালাম, ওর সঙ্গে কথাবার্তা বললাম, সব দিক ভাবনা চিন্তা করার পরে একটা কনক্লুশনে আসলাম। এখন ফাইনালি আমি ফোনটা অর্ডার দিব। তুমি যদি বিগ বিলিয়ন ডে বা গ্রেট ইন্ডিয়ান সেলের মধ্যে কিনতে চাও, অবভিয়াসলি তোমার কাছে কয়েকটা কোম্পানির ক্রেডিট কার্ড হলে কিন্তু অবশ্যই খুবই ভালো হয়। খালি পেটে সকালবেলার প্রথম জল, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। চেষ্টা করবে যে কাচের বোতলে জল খাওয়ার জন্য। এটা কোনো এক্সপেন্সিভ বোতল না, এটা হচ্ছে ম্যাগির কেচাপের বোতল। বাড়িতে ম্যাগির কেচাপ বোতল নিয়ে ওটাকে শেষ করে তারপর ওটার মধ্যে পরিষ্কার করে নিয়ে জল ভরে নিয়ে খাবে। পিওরেস যদি কোনো জিনিস থাকে সেটা হচ্ছে কাচ। সকালবেলা জলটা খাচ্ছি। ডান। মোবাইল থেকে ডাটা ট্রান্সফার হয়ে নিয়ে একদম সিধে এই SSD-তে আসে। তো এই ফোনটার সাথে আমার এতটুকুই ছিল। আজকে নতুন ফোন আসছে, একটু পরে ফোনটা আসবে, তারপরে তোমাদেরকে ওটা আনবক্সিং করে দেখাবো। আর বিভিন্ন ফিচার্সগুলো তোমরা তো জানোই, এখন হাজার টেকনিক্যাল ভিডিও আছে, প্লাস আমার তরফ থেকে যতটুকু ভিডিও করা সেটাও আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। মানে খুব খারাপও লাগছে, আমার ইউটিউব জার্নির প্রথম ভিডিও কিন্তু এই ফোন দিয়েই শ্যুট করা। ইউটিউবে প্রথম ভিডিও যেটা দিয়েছিলাম মাই ফার্স্ট ব্লগ, সেটা এই ফোন দিয়েই শ্যুট করা। মানে পকেটের অবস্থা গড়ের মাঠ, কিন্তু একটা কথা আমি বিশ্বাসী, গাঁড় ফটে তো ফটে, নবাবি না ঘটে। 7 তারিখ রাত্রিবেলা অর্ডার দিয়েছে, আজকে 10 তারিখ, আজকে এসে পড়েছে। আজকে ফোনটা কিছুক্ষণের মধ্যে আসবে। তো আমার পুরনো ফোনটা যেটা আছে সেই ফোনটাকে ওটার মধ্যে এক্সচেঞ্জ করে দিয়েছি, তো ওটার এখন হচ্ছে ডাটা ট্রান্সফার করতে দিয়েছি। মালে মাল আছে ব্যাগের মধ্যে। ধৈর্য শক্তির সীমানা দেখো, যে রাত্রি 12:30টার সময় এই রাত্রিবেলা এখন আনবক্সিং হবে, কিন্তু ফাটাফাটি সব জিনিসপত্র আছে।
হচ্ছে আনবক্সিং টাইম। আমার জীবনের সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ ফোনের আজকে আনবক্সিং করতে চলেছি, ওপো রেনো 10 প্রো প্লাস। এরপরে আসবে ম্যাক্স, আলট্রা। আপাতত এতটুকুতেই স্টপ হয়েছে। চাকু আনিনি বাইক থেকে, এই বাইকের চাবি দিয়ে করতে হচ্ছে। সাকসেসফুলি আপাতত প্লাস্টিকটা তোলা হয়ে গেল। প্লাস্টিকটা নষ্ট করবো না, অনেকে তো ধুমধারাক্কা করে খুলে ফেলে দেয়। এই প্লাস্টিকটারও দাম আছে 500 টাকা। এত দামি ফোন, এখন আসল জিনিসটা খুলবে। ওহো, সিল কাটেনি এখনো। আস্তে আস্তে ফার্স্টে বড় একটা বাক্স, এটার মধ্যে কি কি আছে আমি জানি। তারপরে এই যে আসল জিনিস, ফোনটা আস্তে করে নিচ্ছি, এটাকে আস্তে করে রাখছি। 100 ওয়াটের চার্জার, এত ভারী এবং এত বড় না, মাথা চুললে মাথা ফেটে যাবে। আর এটা টাটা কেবল, USB A to টাইপ C। আর অল ওভার ওয়ার্ল্ডে হয়তো এখন এটাকেই ইউনিভার্সাল চার্জার ডাটা কেবল পরিণত করে দেবে, USB টাইপ C। এখন অ্যাপেলও iPhone 15 থেকে টাইপ C তে এসে গেছে। অ্যান্ড্রয়েড তো অলওয়েজ আগের থেকেই 120 হার্জ ডিসপ্লে অনেক আগের থেকে অ্যাপেল এতদিনে এসেছে, ওকেও টাইপ C তে আসতেই হলো। তো সব কিছু আমাদের বক্স কন্টেন্ট বের হয়ে গেল, সব কিছু কিছু সঙ্গে পাশে রাখলাম। এই আমাদের ফোনটাকে কভার থেকে বের করলাম, এইরকম কিছুটা পার্পল কালারের নিউ ফোন, একদম চকচক চকচক করছে। পিছনটা গ্লাস কভার, এটা একটা কিন্তু রিস্কের ব্যাপার। সামনের দিকটাও গ্লাস, এটাও গ্লাস, খুব সাবধানে রাখতে হবে। ভগবান করে কোনো দিনের জন্য কোনো কিছু না হয়, আমার ফোনটা যেন খুব ভালোভাবে থাকে। আর এটার মধ্যে সিম ইজেক্টার, এটা হচ্ছে ম্যানুয়াল গাইড, কুইক গাইড, সেফটি গাইড, সব কিছু আছে এখানে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই ব্যাক কভারটা। কোম্পানির যে ব্যাক কভারটা দেয় না, মানে বিশ্বাস করো না, সবচেয়ে ভালো কভার এটা। আমার আগের ফোনটা যে কতবার পড়েছে, একমাত্র এই ব্যাক কভারটার জন্য রক্ষা পেয়েছে। মানে কোম্পানির এই ব্যাক কভারটা না থাকলে ফোনটা আর রক্ষা থাকে না। প্রথম বোটা ওপ্পো লেখা এসে গেছে। এই সেটটা নেওয়ার সময় কিন্তু আমি অনেক চিন্তা পরামর্শে ছিলাম যে কী করবো, S23 আলট্রা নেব না S22 আলট্রা নেব না অ্যাপেলের 14 নিব না 15 নিব, খুবই চিন্তাতে ছিলাম। তো আমার মানে ইন ফিউচারে আরও অনেক কিছু গ্যাজেট কেনার মতন আছে, তো ভাবলাম এই ফোনটাও তো খারাপ না। তারপরে ইংলিশ, তারপরে ভাবলাম যে না, এটা তো ভালো ক্যামেরা, এটাও ভালো ফোন, এটা দিয়ে আমার আপাতত ভালো রকমই ভিডিও হয়ে যাবে। আচ্ছা, সিলেক্ট রিজনাল, ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম, কন্টিনিউ। সব কিছু এগ্রিমেন্টগুলোকে টিক করে দিচ্ছি, নেক্সট। এটাকে স্কিপ করে দেব। এই বাড়িতে কোনো রকমের ব্রডব্যান্ড কানেকশন নেই। কালার ওয়েস, গেট স্টার্টেড। আমার ফোন একদম সম্পূর্ণ সেট আপ হয়ে গেল। আরও কিছু বাকি আছে, সেসবগুলো পরে করব। গালের মধ্যে লাগালে না, খুব সফট পিছনটা, দারুণ দারুণ। আচ্ছা, গালের মধ্যে একটু লাগিয়ে দেখি। স্ক্রিনটা সেই লাগছে। এটা কিন্তু গরিলা গ্লাস, ভিক্টাস না কিন্তু, শুধু গরিলা গ্লাস। ফোন সেট আপ হয়ে গেল, সিম লাগানো হয়ে গেল। এখন বাজে পাক্কা 12:59। এখন এটার জামা কাপড় পরিয়ে দিচ্ছি। সাবধানে, আর সব থেকে সাবধান হচ্ছে এই ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
এটা হচ্ছে ধামাকাদার জিনিস, এই জিনিসটা আনবক্সিং হবে এখন। ভেবেছিলাম যে DJI Osmo Mobile 6 এর একটা সেপারেট ভিডিও করব, টিউটোরিয়াল, ভিডিও স্যাম্পল, কি ধরনের স্টেবিলাইজেশন হয় সেই সবকিছু একটা সেপারেট ভিডিও করব। এটার আনবক্সিংটা এই মোবাইলের ভিডিওর সঙ্গে লাগিয়ে দিচ্ছি এবং এটার একটা সেপারেট ভিডিও আসবে, সেটা একটু সময় লাগবে কারণ আমি এই কদিন খুবই ব্যস্ত আছি, সেটাও তোমরা জানতে পারবে কিসের জন্য ব্যস্ত আছি। তো এই ফোনের ভিডিওর মধ্যে এটারও আনবক্সিংটা তোমরা দেখে নাও। মোবাইল ধরার ক্লাম্প, নিচে স্ট্যান্ডটা, আর এটা হচ্ছে সেই আসল জিনিসটা। এক্সট্রা অর্ডিনারি জিনিস আনবক্সিং করছি গিম্বল মোবাইলের। এখন যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য এটা খুব জরুরি, যারা নর্মালি যারা ফোন ইউজ করে তাদের জন্য যতটুকু মোবাইলের স্টেবিলাইজেশন দেওয়া থাকে এনাফ তাদের জন্য। তো আমি একটু ক্রিয়েটিভ ভিডিও বানাতে চাই, সেটার জন্যই এটার মধ্যে ইনভেস্টটা করলাম এবং এটা আমি একটু ভালো একটা ডিল পেয়ে গেছি, সেটার জন্য এটার মধ্যে ইনভেস্টটা করলাম। এটা একটা অ্যালুমিনিয়াম সিলভার কালারের ছিল, ওটা নিইনি, ওটা নোংরা হবে, সেটার জন্য আমি এই কালারটা নিলাম। আর আমি কিন্তু ছোটোবেলা থেকে কিন্তু খুব গ্যাজেট প্রেমী, কিন্তু ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে ছোটোবেলা থেকে। মানে এইসব লেটেস্ট যেসব গ্যাজেটগুলো আছে সেই সবের প্রতি মানে আমার খুবই একটা কী বলবো আকর্ষণ বেশি ওটা, ওই জিনিসটার প্রতি। এটাকে এইভাবে সেট করে এইভাবে রাখতে হয়। স্ট্যান্ড বাই মোডে অন হয়ে গেল এই জিনিসটা, এতটুকু। আর এই যে ক্ল্যাম্পটা আছে এটা মোবাইলের মধ্যে এই ধরনের কিছু হচ্ছে টোটাল সেট। আর এটার ভিডিওটা একদিন সেপারেট করে আসবে। এটার মধ্যে এই ডাটা কেবলটাও দেওয়া আছে এই জিনিসটাকে চার্জ করার জন্য, আর এটা কিন্তু টাইপ সি সাপোর্টেড, এটারও কিন্তু টাইপ সি পোর্ট। আর এটাকে নেওয়ার জন্য একটা সুন্দর একটা DJI একটা পাউচ। আর এই সবগুলো ম্যানুয়াল গাইড, ইউজার গাইডগুলো আছে, এগুলো দরকার নেই আমার। সব থেকে ভালো ইউটিউবে টিউটোরিয়াল দেখলে একদম সম্পূর্ণ একদম পাকাপোক্ত হয়ে যাব। তো এখানেই শেষ করছি। তো আজকের জন্য বাই বাই। এরপরে নেক্সট তোমরা মোবাইলের সব ভিডিও স্যাম্পল, ফটো স্যাম্পলগুলো দেখতে পারবে। তো চলো।